ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিও করতে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটা করব, কিন্তু জুটি পাচ্ছিলাম না। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা বলবো না, স্টার্ট করি আজকের ভিডিওটা। তো দেখো, লিপস্টিক নিয়ে নিয়েছি। আমি প্রথমে ওকে লিপ কিস করবো লিপস্টিক দিয়ে, তারপর ও আমাকে, দেখবো ওকে কতটা গাল ভরাতে পারে। আজকে ওর বর ভাবছে কি হচ্ছে রে বাবা ঘরের ভেতর। আমার বর ভাবছে না, আমার বর ভাবছে যে ঠিক আছে, যার সঙ্গে বিয়ে করে সুখে থাকে থাক। এটা আমার বোন, তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি বেলুনের চ্যালেঞ্জ ভিডিওটাতে, তাই সবাই বলছে বলে এই চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর হয়েছে, আর ঘষিস না। ওর বরকে আজকে কিস করতে দেব না, সব আমি করে দেব। তো পরের ভিডিওগুলো দেখতে থাকবে, বোনের ছেলেকে নিয়ে আসতে চলেছে, খুব ইন্টারেস্টিং। ওই পুচকেটা আমার ব্লগেতে ফার্স্ট টাইম। দেখো কেমন করেছি। গালটা ভর্তি করে বড়েরা বাইরে বসে আছে। ঠিক আছে, এসেছি বোনের বাড়িতে। বোনের দেখো কেমন হয়েছে, দেখতে পাচ্ছ? এবার তুই কর। হ্যাঁ, দেখেই ভয় পাচ্ছে, মনের ভিতর যেন একটা কিরকম ফিলিংস আসছে। ছোটবেলা থেকে সবসময় শুধু মারামারি খুনসুটি চলেছে, চুলের মুঠি ধরে টানা, এত আদর কোনোদিন করিনি। কি করেছে দেখো, আরো বেশি করে। মামা বুকের ভেতরটা টিপ টিপ করছে, কি হতে চলেছে মানে কি বলবো। আরো বেশি। দেখতে পাচ্ছ ঠোঁটটা দেখো, দেখো কেমন ঠোঁট এঁকেছে, বারবার ঘষছে আর করছে। আমি কিন্তু একবার ঘষে 3বার করেছি। যেমন আমাকে নিয়ে করা। অনেক দিন থেকে ফোনেতে বলে বলে রাখছিলাম আমি গেলেই কিন্তু তুই ভিডিওটা করিস। এবার আমি করছি। আমার লিপস্টিকটা দিয়ে পাবো, আমার লিপস্টিক। বাস বাস, আর হয়েছে, আর নয়। হ্যাঁ, ওর বেলায় ও অনেকটা করে করেছে। হেয়ার অয়েল মেসেজের ভিডিওটা যারা যারা দেখোনি, প্লিজ চ্যানেলে গিয়ে দেখে নাও। এটা কি হলো? দেখ, ওর বড় হাতে চিপে কোনোদিন করেছে বলে মনে হয় না, আমি তো করেইনি জীবনে, ইউটিউবের চক্করে সব করছি। দাঁড়া, আমি আর করবো না। না না, আমি আর করিনি। ছেলেকে নিয়ে করবো ভেবেছিলাম, তো এই যেহেতু লিপস্টিক চ্যালেঞ্জ, তো এত কালারফুল বাচ্চাটার পেটে যাবে, তো ওই জন্য আর করিনি। তাই অগত্যা মরা আমি। এরপরে করবো ল্যাব সিটিং বোনের সাথে। তোমরা কিন্তু নেক্সট ভিডিওটায় চোখ রাখবে অবশ্যই। ওকে দেখো,
বারবার হয়ে গেছে। এবার গানটা তো দেখ। এবারে আমি এক জায়গাতে আর করবো না। আমি একটা কালার নিয়ে আসি। দুলটা বোঝা। আওয়াজ করেছি, পেয়েছো আওয়াজ? এটা কি হলো? ব্যাস এখানটা ফাঁকা ছিল, এখানটাও গেল। সরে আয়, উঠে চলে যাচ্ছিস তো। দে। এটা একদম ফার্স্ট ক্লাস। যাই হোক, এটা করোনার পর থেকে মাস্ক পরে পরে লিপস্টিক তো আর ইউজ করাই হয় না সেভাবে। ব্যাস হয়েছে। বড় টেনশন করছে মনে হয়। জানো এখন কত রাত্রি? ওর পুচকুটাকে ঘুম পাড়িয়ে এসেছে, সারা দিনের পর এতক্ষণে সময় হয়েছে। জানি না ছেলে কাঁদলেই পালাবে। ওরে বাবারে, ওরে বাবারে, চোখ পক গেল আমার, গেল বাবারে। এটা কি হলো? আমি আর করবো না। আমি ওকে বেশি লাগিয়েছি, তাই না? দেখতে পাচ্ছ কে কাকে বেশি লিপস্টিক দিয়েছি, আমি মুখটা কি অবস্থা করেছি। তো কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর নেক্সট কি ভিডিও নিয়ে আসবো সেটাও কিন্তু কমেন্টস করবে। তো টাটা, বাই বাই।